পুরো ফুল রানিং পেয়ার। আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম সালাম। ভাই এখানে একটা লাভবার্ড পেয়ার দেখতে পাচ্ছিলাম। জি ভাই। ভাই পেয়ারটা কত যাচ্ছিলেন? ভাই এটা চাইতেছি হলো ৬,০০০ টাকা আর নিচেরটা চাইতেছি হলো ৫,০০০ টাকা। নিচে আরেক পেয়ার আছে না? জি এটার মিউটেশন কি? এটা পুরো ফুল রানিং পেয়ার। পিচ ফেস। জি পিচ ফেস রাইট। জি। পিচ ফেস দর্শক দেখতে পাচ্ছেন এখানে পিচ ফেস দুই পেয়ার লাভবার্ড আছে, আপনারা চাইলে নিতে পারেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। 01925 914370। থ্যাংক ইউ ভাই।